ভাই এয়ারপ্লেন মোডে তুই কিভাবে ইন্টারনেট চালাচ্ছিস? কেন তুই এই ট্রিকটি জানিস না? তো বন্ধুরা চলুন আজকে আমি আপনাদের শিখাবো যে এয়ারপ্লেন মোডে কিভাবে ইন্টারনেট ইউজ করতে হয়। আর গেমার্স এরপরে আপনাদের কেউ গেম খেলার সময় জ্বালাবে না। কিন্তু সব থেকে আগে ভিডিওটি সেভ করে নিন, না হলে কিন্তু পরে প্রসেস ভুলে যেতে পারেন। ডায়াল প্যাডে গিয়ে ***4636 ডায়াল করবে। তারপর ফোন ইনফরমেশনে গিয়ে সিম সিলেক্ট করে নেবেন যেটাতে আপনি নেট ইউজ করবেন। তারপর মোবাইল রেডিও পাওয়ারকে অন করে দিবেন। তারপর মোর অথবা 3 ডটে গিয়ে এনাবেল ডাটা কানেকশন অন করে দিবেন। এবার দেখবেন জাদু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর আরো মজাদার ইনফরমেশন পেতে সুজয় পালকে ফলো করে নিন।